আসসালামু আলাইকুম। আয়াত হোম কুকিংয়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমি আজ আবারও একটি নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন একদম মুখরোচক এই নাস্তার রেসিপিটি। এটি বানানো খুবই সহজ। বাড়িতে বেঁচে থাকা আটা মাখা বা রুটি করার আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন এই নাস্তার রেসিপিটি, যেটি খেতে হবে এতটাই সুস্বাদু আর বাচ্চা থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে। আর আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনে বলো বা লাঞ্চ বক্সেও এটি দিতে পারো। আর এটি এতটাই স্বাস্থ্যকর যে একটিবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে, পেটও ভরবে আর মনও ভরবে। খেতে কিন্তু অসাধারণ। তবে চলো বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপি শুরু করার আগে প্রত্যেকবারের মতন অনুরোধ জানাই, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। দেখো, এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, তবে আপনারা যদি আটা বেঁচে যায় বা অনেক সময় হয় কি রাত্রে রুটি করার সময় আটা অনেকটা বেঁচে যায়, তাই সকালে এই নাস্তা রেসিপিটি বানিয়ে নিতে পারো। আবার চাইলে নতুন করে আটাটা মেখে বানিয়ে নিতে পারো। তার জন্য দেখো, যেইভাবে রুটির নর্মাল আটা মাখা হয় সেইভাবেই আমি মেখে নিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে লবণটাকে আটার মধ্যে মিক্স করে নেব। যেভাবে আটা নর্মালি আটা মাখা হয় সেই রকম করেই এটা মাখতে হবে। তবে রুটি মাখার আটা অনেকটাই নরম করে মাখা হয়, সেক্ষেত্রে এটা একটু শক্ত হবে, যেহেতু এটা নাস্তার রেসিপি। যদি নরম করে মাখা হয়ে যায় অল্প একটু আটা দিয়ে আবারও একটু শক্ত করে মেখে নিলেই যথেষ্ট। এবার এখানে আমি অল্প অল্প পানি দিয়ে এটি মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটা দুধ দিয়েও মেখে নিতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। এখানে আটা মাখতে মাখতে আপনাদেরকে বলে দিই, প্রত্যেকেই তো আমার রেসিপি দেখছেন কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করছে না। প্লিজ আমার যদি রেসিপি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। হয়তো একটি লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইবের আপনাদের কাছে কোনো দাম নাই, কিন্তু আমাদের মতন যারা ভিডিও বানায় তাদের কাছে একটি লাইক আর সাবস্ক্রাইবের অনেকটাই দাম। একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের মনে ইচ্ছে তুলিয়ে ধরে যে ভিডিও বানাবার জন্য এই যে কষ্ট করে পরিশ্রম করে আপনাদের সামনে ভিডিও তুলে ধরি, এই একটি লাইক সাবস্ক্রাইব মনটাকে অনেকটা ঠান্ডা করে দেয়, তাই কিছু পরিশ্রম মনে হয় না। তাই অনুরোধ জানাচ্ছি, যদি ভালো লেগে থাকে রেসিপি একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখো, এখানে আমি কথা বলতে বলতে আমার আটাটা মাখা হয়েই এসেছে। এখানে বলে রাখি, কয়েকদিন আমার শরীরটা খারাপ থাকার কারণে আমি ভিডিও ছাড়তে পারছি না, তাই আপনারা সাপোর্ট ছেড়ে দেবেন না। অবশ্যই আমার জানটা ভালো থাকলে আমি আবারও আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব। দেখো, এখানে আমার কথা বলতে বলতে আটাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আটাটা শক্ত করে মাখতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা শক্ত করে আটাটা মাখতে হবে। একটু শক্ত করে মাখলে কি হয়, আটার রেসিপিটি খুব ভালো হয় আর একে অপরের সাথে লেগে যায় না, তাই একটু শক্ত করে মাখতে হবে। এখানে এবার আমি যেইভাবে আটার রুটির লেচি কাটা হয় সেইভাবে করে একটু বড় বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ছোট ছোট করে লেচিও কেটে নিতে পারেন, তবে বড় লেচি কাটলে কি সুবিধা হয়। এখানে আমি লেচি কেটে নিয়েছি বড় বড় করে। এবার লেচিগুলোকে আমি ভালোভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি যাতে বেলতে সুবিধে হয়। এখানে দেখো, আমার লেচি কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সুন্দরভাবে বেলে নেব। তার জন্য একটি পিঁড়ে বেলনির মধ্যে আমি একটু আটা লাগিয়ে এগুলোকে বেলে নিচ্ছি। দেখো, এখানে যেভাবে রুটি বেলা হয় সেইভাবেই বেলে নেব, তবে রুটিটা অনেকটা পাতলা করে যেহেতু বেলা হয়, রুটির থেকে একটু মোটা রেখে বেলার চেষ্টা করবেন এটা। তাই একটু রুটির থেকে একটু মোটা রেখে আমি বেলছি, তা কেমনটা আমি দেখিয়ে দিচ্ছি। আটাটা যেহেতু অনেকটা শক্ত করে বেলা হয়েছে, তাই বেলতে খুব একটা কষ্ট হবে না আর খুব একটা আটা লাগবে না। দেখো, এখানে আমার বেলা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মোটা বা কতটা পাতলা করে এটা বেলতে হবে। এখানে আমার বেলা হয়ে গেছে। এবার চারিদিক থেকে সমান করে এটা কেটে নেব। এখানে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এটি আমি স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে ছিপি দিয়ে বা যে কোনো বোতলের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন, গোল গোল করে যে কোনো শেপের করে কেটে নিতে পারেন, এখানে কোনো অসুবিধা হবে না। আবার চাইলে এই রকম রুটি যেইভাবে আমি বানাচ্ছি সেইভাবে
সিদ্ধ করে নিয়ে পাতলা পাতলা করে ম্যাগির মতন করে বা চাউমিনের মতন করে শেপ দিয়েও এটিকে কেটে নিতে পারেন। বাকি অংশগুলো আমি সাইড করে রেখে দিচ্ছি। এবারে একটি নিয়ে নিচ্ছি স্কেলের সাহায্যে আমি ভালোভাবে এটিকে মাপ করে সমানভাবে কেটে নেব, যাতে কোনো দিকটা কম বা কোনো দিকটা বেশি না হয়। আর এটা সমান ভাগ করে কাটতে হবে, আর বেলাটাও সমান রাখতে হবে। কোনো দিকে কম বা কোনো দিকে বেশি এরকম করে বেলা যাবে না, তাহলে দেখবে অনেক সময় একটা সিদ্ধ হয়ে গেছে আর একটা সিদ্ধ হচ্ছে না, তাই রেসিপিটি একদমই ভালো হবে না। সমানভাবে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রেসিপিটি খুব সুন্দর হবে খেতে। এবার লম্বা লম্বাভাবে এইভাবে স্কেলের মাপ করে কেটে নেব। এবার অন্য দিকটাও ঠিক একইভাবে করে আমি কেটে নিচ্ছি স্কোয়ার শেপ করে। এই নাস্তার রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারো, ছোটো থেকে বড়ো সকলেই পছন্দ করবে খেতে। আর বাড়িতে তো একবার খেলে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটি বানানোর জন্য। ঝামেলা তো কিছুই নয়, আর স্বাস্থ্যকরভাবে একদম বানানো। এই বাড়িতে বানিয়ে যে স্বাস্থ্যকরভাবে এই নাস্তা রেসিপিগুলো খাবেন, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর পেটের পক্ষেও ভালো। এখন বাচ্চারা তো ম্যাগি, পাস্তা এসব খেতে প্রচুরই ভালোবাসে, তাই বাড়িতেই কোনো ভেজাল ছাড়াই বানিয়ে নিলে কেমন হয় বলো। দেখো এবার আমি এগুলোকে মুড়িয়ে নিচ্ছি। কিভাবে মুড়িয়ে নিচ্ছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। মোড়ানোটা একদমই সহজ। প্রথমে দুই থেকে দু কোণটা ধরে চিপে নেব, ফের অপর দিকটা এইভাবে করে চিপে নিলেই তৈরি হয়ে যাবে। দেখো কতটা সুন্দর। আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। বানানোটা একদমই সহজ। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কিভাবে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি। দেখো একটা আমার তৈরি হয়ে গেল, আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নেব। এটা বানানো খুব একটা কষ্ট নয়, খুবই সহজ বানানো। দেখো এখানে আমার 3টে বানানো হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পানি। পানির মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলের বদলে বাটারটাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণের পরিমাণটা একটু কম রাখার চেষ্টা করবেন, যেহেতু আটাটা মাখার সময় লবণ ব্যবহার করা হয়েছে তাই। এবার লবণ তেলটা ভালোভাবে পানির সাথে মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে আমি পানিটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে দেখো পানিটাও সুন্দরভাবে গরম হয়ে এসেছে। এবার যে পাস্তাগুলো বানিয়ে রেখেছি আটার, সেগুলো দিয়ে দেবো এখানে। এবার দেওয়ার পরে আমি এটা আলতো হাতে একটু মিক্স করে নেব বা ওপর লাভও করে নেব, যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এটা গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। অন্যদিকে একটি সস বানিয়ে নেব। তার জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ গ্রিন চিলি সস। তবে গ্রিন চিলি সসটা বাড়িতে অ্যাভেলেবেল না থাকলে রেড চিলি সসটাও ইউজ করতে পারো। এবার আমি গ্রিন চিলি সসটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাচ্চাদের পছন্দের সস টমেটো কেচাপ। টমেটো কেচাপটা আমি 2 টেবিল চামচ পরিমাণ ইউজ করেছি, যেহেতু বাচ্চারা খেতে অনেকটাই পছন্দ করে তাই এখানে 2 টেবিল চামচ পরিমাণ ইউজ করছি আমি। এবার ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখানে মিক্স করে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এটা আমি আগে থেকে রেডি করে রেখে দিচ্ছি, কেন সেটা আগেই বলে দেব আমি। রেসিপির সাথে সাথে আমি বলে দিচ্ছি। এখানে দেখো খুব সুন্দরভাবে মিক্স করা হয়ে গেছে। এটা একটা সস তৈরি করা হয়ে গেল। এটা আবার আমি সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি আবারও পাস্তাটা রেডি হয়েছে কিনা দেখতে। দেখো পাস্তাটা হয়েছে কিনা কিভাবে বুঝবো, পাস্তার কালারটা তো অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তার সাথে সাথে দেখো পাস্তা একটা তুলে নিয়ে দেখবে হাতের মধ্যে টিপে একটা আটা ছানার মতন ল্যাদ করছে না, আর এটা আগের তুলনায় অনেকটা শক্ত হয়ে গেছে। তখন বুঝে নিতে হবে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা চেক করে নিচ্ছি। চেক করা হয়ে গেলে এটা এবার আমি তুলে নেব। এখানে আমি সম্পূর্ণ পানি ঝরিয়ে একটি স্টিনারের সাহায্যে আমি তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এই পর্যায়ে। এবার একটি প্লেটের মধ্যে এটাকে তুলে নিতে হবে। আর আপনারা যদি চান এটাকে একটু পাখার মধ্যে
ঠান্ডা করে নিতে পারেন, আবার চাইলে এমনিও রেখে দিতে পারেন। তবে লক্ষ্য রাখতে হবে এটা একে অপরের সাথে না জড়িয়ে যায় বা লেগে যায়। তো একটু বড় প্লেটের মধ্যে এগুলোকে তুলে নিতে হবে। এখানে আমার সবগুলো তোলা হয়ে গেছে। এবার যে পানিটা বেঁচেছে এই পানিটা কোনো রকম ফেলা যাবে না। এই পানিটা দিয়েই আমি এই পাস্তা রেসিপিটি বানাবো। এটির স্বাদটা খুবই সুন্দর লাগে। আর যদি অনেকটা বেঁচে যায় পানিটা, এই পানিটা স্টোর করে রেখে দিতে পারো, যে কোনো একটি সবজির মধ্যে এই পানিটা ব্যবহার করতে পারো। খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো কড়াটা আবারও বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো আমি এখানে ডিম। এখানে ডিমটা দিয়ে ঝুরি করে নেব। তবে এখানে যারা ডিম খেতে পছন্দ করো না তারা চাইলে স্কিপও করতে পারো, আবার চাইলে ডিমের বদলে পনিরটাও ইউজ করতে পারো, আবার চাইলে চিকেন কি চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নিতে পারো। যে ছোটো ছোটো চিংড়ি মাছ, বাদা চিংড়ি হয়, সেই চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নিতে পারো। খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো এখানে ডিমের ঝুড়িটা হয়ে গেছে। আবার আমি ডিম ঝুড়িগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে তেলের বদলে আপনারা চাইলে বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে দেখো আমি অনেকগুলো কিছু সবজি কেটে নিয়েছি। ক্যাপসিকাম আছে, গাজর, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এগুলোকে কুচি করে নিয়েছি আমি। এবার দেখো তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি, ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তবে আপনারা চাইলে আদা রসুনটাকে গ্রেট করেও দিয়ে দিতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে আমি হাই ফ্লেমে এটা 2 থেকে 3 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব, যাতে এটা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। অবশ্যই মাথায় রেখে এটা বানাতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রেখে বানাবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। চাইনিজ রেসিপিতে একটি স্মোকি ফ্লেভার আসে, যার কারণে খেতে খুবই সুন্দর লাগে। তাই এটা হাই ফ্লেমে রেখে বানাবার চেষ্টা করবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে খেতে। এখানে দেখো 2 থেকে 3 সেকেন্ড মতন ফ্রাই করার পর এটা খুব সুন্দরভাবে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এখানে ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। আবার বলে দিচ্ছি যারা পেঁয়াজ খেতে পছন্দ করো না তারা পেঁয়াজটাকে আপনারা চাইলে স্কিপও করতে পারো। এবার পেঁয়াজটা দেওয়ার পরে আবারও 2 সেকেন্ডের মতন হাই ফ্লেমে এটা আমি ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি পুরো রেসিপিটিতেই হাই করে বানাবার চেষ্টা করেছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বানাবার চেষ্টা করবেন, আর চেষ্টা করবেন লোহার কড়ার মধ্যে বানাবার। এবার দেখো খুব সুন্দরভাবে এখানে আমি ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটা। এবার পেঁয়াজটা ফ্রাই হওয়ার পর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে ভেজিটেবলের কোয়ান্টিটিগুলো আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন, যতটা খেতে পছন্দ করেন ততটা নিয়ে নিতে পারেন। এবার গাজর কুচিটা দেওয়ার পরে আবারও 2 মিনিট মতন আমি এটাকে হাই ফ্লেমে ফ্রাই করে নেব। এখানে সুন্দরভাবে ফ্রাই হয়ে আসলে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এবার আরও 2 সেকেন্ডের মতন এটা ফ্রাই করে নেব। গাজর, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা সব কিছু ভালোভাবে 2 সেকেন্ডের জন্য ফ্রাই করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো কুচি। আমি টমেটোকে আগে থেকে ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিকে দিয়ে দেবো। তবে আপনারা চাইলে এখানে টমেটো কুচির বদলে আমচুর পাউডারটাও ইউজ করতে পারেন। এবার টমেটো কুচিটা দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে এটা মিক্স করে নেব। মিক্স করে হাই ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটা ফ্রাই করতে থাকবো হাই ফ্লেমে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা আবারও বলছি হাইতে রেখে বানাবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটা স্মোকি ফ্লেভার আসবে আর চাইনিজ মতন একটু খেতে লাগবে। আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারো। একবার খেলে কেউ বুঝতেই পারবেন না যে এটা আটা দিয়ে তৈরি করেছেন। দেখো এখানে আমার খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা। এবার বলে দিই সসটা কেন আগে থেকে বানিয়ে রেখেছি, যেহেতু আমি এটা হাই ফ্লেমে বানাচ্ছি তাই সসটা একে একে দিলে সসটা পুড়ে যাবে, নিচে লেগে যাবে। তাই এখানে সসটা আগে থেকে আমি বানিয়ে রেখেছি। আর যদি আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই ভেজিটেবলগুলো রান্না করি বা সস দিই, তাহলে ভেজিটেবল থেকে পানি সরে আসবে, যেটা একদমই খেতে ভালো লাগবে না। ভেজিটেবলগুলো একদম নরম হয়ে যাবে। আর এইভাবে হাই ফ্লেমে বানালে ভেজিটেবলগুলো থেকে একটা ক্রাঞ্চি ভাব আসে, তাই খেতে খুবই সুন্দর লাগে। দেখো এখানে অল্প একটু পানি দিয়ে আমি বাটিটা ধুয়ে নিলাম, যে বাটিটার মধ্যে আমি সসটা বানিয়েছিলাম। তবে আমি এখানে অন্য কোনো পানি ব্যবহার করব না। এখানে পানি লাগলে আমার ওই যে পাস্তাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই পানিটাই দিচ্ছি এখানে। এবার সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট মতন ম্যাগি মশলা। এখানে আমি ম্যাগি মশলাটা ইউজ করছি, তবে আপনারা চাইলে যে কোনো পাস্তা মশলা, চাউমিন মশলা ইউজ করতে পারেন। এখানে যে 10 টাকা দামি ম্যাগিটা আসে তার মধ্যে একটা মশলা থাকে পাউচ মশলা, সেই মশলাটা আমি ইউজ করছি। এখানে এবার ভালোভাবে আমি
মিক্স করে ভেজিটেবলগুলো ফ্রাই করে নেব 2 থেকে 3 মিনিট মতন। 2 থেকে 3 মিনিট পর দেখো যে ডিমের ঝুড়িটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্স করে নেব গ্রেভির মধ্যে বা ভেজিটেবলের মধ্যে, যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এখানে আপনারা চাইলে আরও অন্যান্য ভেজিটেবল অ্যাড করতে পারেন, ব্রোকলি, পনির, আরও অন্যান্য যেমন রেড বেল পেপার, ইয়েলো বেল পেপার, আরও অন্যান্য যেগুলো খেতে পছন্দ করো সেগুলো অ্যাড করতে পারো। এবার ডিমের ঝুড়িটা সুন্দরভাবে মিক্স হয়ে গেলে যে পাস্তাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাগুলো দিয়ে দেবো এখানে, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চাইলে যদি চিজ খেতে পছন্দ করেন এই পর্যায়ে চিজ ওপর থেকে একটু ছড়িয়ে দিতে পারেন গ্রেট করে, বা মজরেলা চিজও দিয়ে দিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি আর অ্যাড করলাম না। এবার বলে দিই, এখানে আমি যেহেতু ছোটো ছেলের জন্য বানাচ্ছি, মানে বাচ্চাদের জন্য বানাচ্ছি, তাই উপর থেকে না গোলমরিচ গুঁড়োটা ইউজ করলাম না, যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি প্রথমে। তবে আপনারা ঝাল খেতে পছন্দ করলে এই পর্যায়ে একটু গোলমরিচের গুঁড়োটা স্প্রিঙ্কল করেও দিতে পারেন, খুবই ভালো লাগবে। দেখো এবার খুব ভালোভাবে মিক্স করে 2-3 মিনিট মতন আমি এটা রান্না করে নিয়েছি হাই ফ্লেমে। এখানে আমার হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখো দেখে কতটা লোভনীয় আর কতটা সুন্দর মনে হচ্ছে তাই না, আর বানানোটাও কতটা সহজ তাই না। এটা একবার খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর লাগে আর একদমই পেট ভরে যাবে। একটি মুখরোচক রেসিপি, বাড়িতে একবার হলেও সার্ভ করে দিতে পারো, কেউ ধরতেই পারবে না যে এটা আটা দিয়ে বানানো। খুবই সুন্দর আর খুবই লোভনীয় হয়েছে রেসিপিটি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে, যারা আমার চ্যানেলের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে।